আরে মার ফোন তো খুলছে না, মায়ের ছবির মেকআপটা একটু তুলে দেই। আরে বাহ, মেকআপ মুছে দিতে ফোনটা খুলে গেল তো। খেলাধুলো ছেড়ে শুধু থালা ধুতে হচ্ছে, এটাও ধুয়ে ফেলি। আরে তোকে এখান থেকে প্লেট সরাতে কে বললো? সরি বাবা, তুই দাঁড়া। বাবা তো খুবই ব্যস্ত, এই সুযোগে বাবার জুতো গাড্ডায় ফেলে মাটি চাপিয়ে দেই। আরে এখানে আমার জুতো ছিল, কোথায় গেল রে? এই পড়ে থাকা খাবার এর পাতে তুলে দেই। বাবার আমার সঙ্গে চালাকি করছে, এই নাও বাবার পাতে তুলে দেই আর সব মিক্সড করে দেই। এইবার খাও, কোনটা খাবে?